ভাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বুঝতে পারছো যে ভিডিও করছি, নতুন ভিডিও করছি। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে এবং সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের মধ্যে জন্য আমি আওয়াজবাড়ি বেশি বেশি শেয়ার করবে। হ্যালো গাইস বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিও বানাইছি, ঘরে ভিডিও বানাইছি, দেখতে পাচ্ছ তোমরা। বসে ভিডিও বানাচ্ছি, যতদূর পাচ্ছি দেখাচ্ছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, সাপোর্ট করবে। আমাদের সবটার মধ্যে যদি আগের বাড়ি নিজে স্কিপ করে না টেনে গোটাটি সাবস্ক্রাইব নিতে হবে, আশা করি ভালো লাগবে। হ্যালো গাইস বন্ধুরা, দেখতে পাচ্ছ এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করে সাপোর্ট করবে। তোমার সাপোর্টের মধ্যে আগের বাড়ি দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি কতদিন পাচ্ছি দেখাচ্ছি। অনেক ভিডিও করলাম, তাই ভিডিও দেখতে পাচ্ছ, আশা করি ভালো লাগবে। বাড়িতে বসে হচ্ছে, বাড়িতে বসে ভিডিও করছি, এরকম বারান্দায় বসে ভিডিও বানাচ্ছি। তা এই ভিডিওটা তোমরা বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের মাধ্যমে যেন আগাই বাড়ি। তা হ্যালো গাইস বন্ধুরা, প্রচণ্ড শীত করছে আগে, প্রচণ্ড শীত করছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করে সাপোর্ট করবে। তোমার সাপোর্টের মাধ্যমে যেমন আগাই যাবে বন্ধুরা। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কাজে যাবো, 6টা বাজে কাজে যাবো। কাজে থেকে এসে আবার একটা ভিডিও বানাবো আপনাদের জন্য, আমি নতুন করছি বন্ধুরা। তা এই ভিডিও দেখবে, আশা করি ভালো লাগবে। স্কিপ না টেনে শেষ করে দেখবে, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তা ভিডিওটা ভালো লাগবে বেশি শেয়ার করবে, লাইক করবে, সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের মাধ্যমে যেমন আগে যাবে বন্ধুরা। ম্যাগম্যাগ করছে, কাজে যাবো, সকালে 6টার সময় কাজে যাবো। কাজে থেকে এসে আবার ভিডিও বানাবো, আপনার জন্য নতুন ভিডিও বানাবো। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের মাধ্যমে আগাই যাবে বন্ধুরা এই ভিডিওটায়। তা এখন বসে আছি, বসে বসে আমরা বিভিন্ন ভিডিও বানাচ্ছি। তো এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। যদি বন্ধুরা, হ্যালো গাইস বন্ধুরা, এখন এই ভোরবেলা উঠেছি, ভোরে উঠে একটু ভিডিও বানাচ্ছি আপনার জন্য, ভিডিও বানাচ্ছি। ভিডিও দেখে আশা করি ভালো লাগবে। তাই এই ভিডিওটি বেশি শেয়ার করবে, লাইক করবে, সাপোর্ট করবে। আগামী বন্ধুরা দেখতে পাচ্ছ যখন বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি। তা ভোরবেলায় উঠেছি ভিডিও বানাচ্ছি আপনার জন্য। তাই বন্ধুরা ভিডিও বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, সাপোর্ট করবে। না টেনে দেবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেবে, আশা করি ভালো লাগবে। তাই ভিডিওটা গরিব মানুষ বিশাল কষ্ট করে বানাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, সাপোর্ট করবে। ভিডিওটা সব কষ্ট করে বানাতে হয়। তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার, লাইক, সাপোর্ট করবে, সাপোর্ট করে দেবে। তোমাদের সাপোর্টের মাধ্যমে জানাবে আগামী বন্ধুরা ভিডিও আশা করি ভালো লাগবে। হ্যালো গাইস বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ আমি নতুন ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা আশা করি ভালো লাগবে। তোমরা বেশি শেয়ার, লাইক করে সাপোর্ট করবে এবং তোমাদের সাপোর্টের মাধ্যমে যেন আগামী বন্ধুরা ভিডিওটা। হ্যালো গাইস বন্ধুরা,
আমি এখন বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি। ভিডিও বানাচ্ছি, তাই আমি নতুন করছি ভিডিওটা, যদি দেখবে আশা করি ভালো লাগে। তা ভিডিওটা ভালো লাগলে বেশি শেয়ার লাইক সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট লাগবে আবার বন্ধুরা। তাই ভিডিও বেশি শেয়ার লাইক করে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট করবে আবার বন্ধুরা। তা দেখতে পাচ্ছ ভিডিওটা। হ্যালো গাইস বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা অনেক ভিডিও বানাচ্ছি আপনার জন্য। ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই ভালো লাগবে, তোমরা বিশ্বাস করলে ভালো লাগবে, তোমরা সবাই করে বানাচ্ছো। তা তোমার জন্য ভিডিও বানাচ্ছি, আবার কাল নতুন নতুন ভিডিও বানাবো আপনাদের জন্য। তা তোমরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার লাইক করবে এবং সকলের মধ্যে যেন আদান বন্ধুরা। দেখতে পাচ্ছ বারান্দাতে বসে ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ বারান্দা বসে ভিডিও বানাচ্ছি। তো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার লাইক সাপোর্ট করবে, সাপোর্ট করবে বেশি বেশি। শেয়ারের মাধ্যমে আগামী দিনের থেকে বহুত কষ্ট বানাইবে ভিডিওটা। এই ভিডিওটা বহুত কষ্ট বানাবে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি ভালো লাগবে। তোমাদের মধ্যে ভিডিও বানাবে ভালো লাগবে, বুঝতে পারবে, আশা করি ভালো লাগবে। আমি আবার কাল